তো আমি ভিডিওতে বলে থাকি যে লোকাল ট্রেন সময় মতো আসে না, তবে আজকে তিস্তা স্টেশনে সময় মতো আসতেছে। তিস্তা স্টেশনে দাঁড়াইলো ট্রেন, তিস্তা চাচা বাসা কি এখানেই? তিস্তাতেই। সামনে ওটাতে কুড়িগ্রাম না, কুড়িগ্রাম যাবো এটা দিয়ে, এদিক দিয়ে ডাইরেক্ট কুড়িগ্রাম যাবে। আর এটা হচ্ছে লালমনিরহাট, আমরা এখন যাচ্ছি। সো হে গাইজ, আসসালামু আলাইকুম। সো রাইট নাও আমি আছি এখন রংপুর স্টেশনে, আর আজকে আবার লোকাল ট্রেনে ভ্লগ করবো। তো আজকে রংপুর থেকে লালমনিরহাটে যাব। তো ট্রেন এখনও আসে নাই, ট্রেন আসবে। তো ট্রেন আসলে আমরা লালমনিরহাটে যাবো আজকে। তো ট্রেনের নাম হচ্ছে দিনাজপুর কমিউটার, আর রংপুর থেকে লালমনি 36 কিলোমিটার, মাত্র 20 টাকা নিল। আর এটা হচ্ছে টিকিট কাউন্টার। তো ট্রেন আমাদের চলে যাচ্ছে, এখন আমি ট্রেনে উঠবো, লোকাল ট্রেন। তো লোকাল ট্রেনে অনেক জ্যাম হয় সব সময়। রংপুর স্টেশন থেকে ট্রেন ছেড়ে দিল, সামনে মিরবাগ স্টেশন। তো আমরা চলে আসলাম এখন মিরবাগে, আর এখানে বেশিক্ষণ দাঁড়াবে না, এখন ট্রেন ছাড়বে। তো মিরবাগ খুবই ছোট স্টেশন, সব ট্রেন দাঁড়ায় না এখানে। তো লোকাল ট্রেন এই জন্য দাঁড়াইলো, তারপরেও বেশিক্ষণ থাকে না, 2-1 মিনিট দাঁড়ায় এখানে। সামনে হচ্ছে কাউনিয়া স্টেশন। কাউনিয়া স্টেশনে চলে আসলাম। তো ট্রেন এসে দাঁড়াইছে, রংপুরে পার্বতীপুরে যাবে। আর আমরা 2 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়াইলাম। আমি আছি এখন কাউনিয়া স্টেশনে, আমার পিছনে একটা ট্রেন আর এদিকে একটা ট্রেন। তো 2টা ট্রেনের নামই হচ্ছে কমিউটার, দিনাজপুর কমিউটার। তো 2টা ট্রেনে দাঁড়াই আছে, হয়তো ক্রসিং হবে এখানে। তো ট্রেন আমাদের ছেড়ে দিল, এখন আমি ট্রেনে উঠতেছি। আমি একটু দেখি, কাউনিয়া স্টেশন থেকে ট্রেন ছেড়ে দিল, সামনে তিস্তা স্টেশন। তো তিস্তা নদীও আছে, তিস্তা নদীও দেখবো, অনেক সুন্দর। আমি ভিডিওতে বলে থাকি যে লোকাল ট্রেন সময় মতো আসে না, তবে আজকে তিস্তা স্টেশনে সময় মতো আসতেছে লোকাল ট্রেন। তারপরেও তিস্তা স্টেশনে সময় মতো যাচ্ছে, আজকের ট্রেনটা অনেক সুন্দর যাচ্ছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন তিস্তা নদীর উপর তিস্তা রেলওয়ে ব্রিজ। তিস্তা রেলওয়ে ব্রিজ 1899 থেকে 19 সালের মধ্যে নির্মাণ করা হয়। উত্তরবঙ্গের মধ্যে সবথেকে বড় রেলওয়ে ব্রিজ হচ্ছে তিস্তা রেলওয়ে ব্রিজ। তিস্তা রেল স্টেশনে চলে আসলাম।
তো ওইদিকে লাইন দিয়ে যাবে ডাইরেক্ট হচ্ছে কুড়িগ্রাম, আর আমরা যাবো লালমনিরহাট এদিক দিয়ে। তো তিস্তা স্টেশনে দাঁড়াইলো ট্রেন, এটা হচ্ছে তিস্তা। চাচা বাসা কি এখানেই? হ্যাঁ তিস্তাতেই? হ্যাঁ। সামনে ওটা কুড়িগ্রাম না? কুড়িগ্রাম যাবো এটা দিয়ে? এদিক দিয়ে ডাইরেক্ট কুড়িগ্রাম যাবে, আর এটা হচ্ছে লালমনিরহাট। আমরা এখন যাচ্ছি। ঠিক আছে চাচা, রাখেন। আচ্ছা, ট্রেন এখন ছেড়ে দিবে, ট্রেনে উঠতেছি। মহেন্দ্রনগর থেকে ট্রেন ছেড়ে দিল, সামনে লালমনিরহাট স্টেশন। কই যাবেন চাচা? কালীগঞ্জ। কালীগঞ্জ? লালমনিরহাট থেকে কয়টা স্টেশন কালীগঞ্জ? 3টা স্টেশন কালীগঞ্জ। ও আচ্ছা, এটা তো ডাইরেক্ট বুড়িমারি যাবে? হ্যাঁ ডাইরেক্ট। ও, তো সামনে স্টেশনে আমি নামবো। সামনে স্টেশনে আমার ডেস্টিনেশন লালমনিরহাট। তো লালমনিরহাটে আমি চলে আসলাম, আর ভিডিও এখানে শেষ করবো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর শেয়ার করবেন, আর সাবস্ক্রাইবটা করে দেন প্লিজ ভাই।